আসসালামু আলাইকুম ভিউয়ার্স। টিভি বক্সের একটা জটিল সমস্যা সেটা হলো যে শুধুমাত্র লাল বাতি জ্বলে কিন্তু এটা চালু হচ্ছে না, অথবা নীল বাতি জ্বলে কিন্তু এটা চালু হচ্ছে না। যেমন আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন এটা যখন আমি এখানে দিচ্ছি তখন এখানে একটা লাল বাতি জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল বাতি জ্বলতেছে, কিন্তু ডিসপ্লে আসতেছে না বা চালু হচ্ছে না। এই সমস্যাটা অধিকাংশ টিভি বক্স যারা চালায় তাদের সমস্যাটা হচ্ছে। তো বন্ধুরা, এটা অনেকগুলো কারণে হতে পারে, তবে আমি চারটা কারণ খুঁজে পেয়েছি, মেন চারটা কারণের এই সমস্যাটা হতে পারে। প্রথম কারণটা হচ্ছে, এটাতে যখন আমরা পাওয়ার দিচ্ছি তখন লাল বাতি জ্বলতেছে, কিন্তু এটা পাওয়ার পাইছে, কিন্তু পাওয়ার আইসি আছে এটার ভিতরে, যেটা পাওয়ার আইসিটা আছে এই পাওয়ার আইসিটা নষ্ট হয়ে গেছে, এই কারণেও এই সমস্যা হতে পারে। আবার সফটওয়্যার ক্র্যাশ করেছে, এই কারণেও এই সমস্যাটা হতে পারে। আবার এমনটা হতে পারে এটার সঙ্গে এইচডিএমআই কেবল যেটা দেওয়া থাকে, এটার সঙ্গে মনিটরের যে কানেক্টর, এটা কোনো কারণে কেবলটা সমস্যা হতে পারে বা নষ্ট হয়ে গেছে কেবলটা, সেই কারণে হতে পারে। আরও একটা কারণ সেটা হচ্ছে যে রেজুলেশনের কম বেশি হতে পারে, অর্থাৎ আপনি যে মনিটরে এই টিভি বক্সটা চালাচ্ছেন এই রেজুলেশনটা ওই মনিটরের সঙ্গে ম্যাচ করতেছে না। এটা কেন বললাম, আমি চট্টগ্রাম থেকে আমার কাছে একটা ফোন আসছিল, সে বলতেছে ভাই আমার এটা অন্য টিভিতে চলতেছে কিন্তু আমার এই টিভিতে চলতেছে না। তখন আমি তাকে বলেছিলাম বা ভিডিও কলে আমি তার সমস্যার সমাধান করে দিয়েছিলাম যে ভাই আপনি এটা রেজুলেশনটা একটু কমায় দেন, দেওয়ার পরে এটা সেট করেন। তো হ্যাঁ, আমার কথা মতো সে কাজ করেছিল, তার কাজটা হয়েছিল। এই কারণেও হতে পারে, অর্থাৎ চারটা কারণ: পাওয়ার আইসি নষ্ট হয়ে গেলে চালু হবে না, সফটওয়্যার ক্র্যাশ করলে চালু হবে না, কেবলের সমস্যা হলে চালু হবে না, এবং যদি আপনার রেজুলেশনের কম বেশিটা হয়ে যায় কোনো কারণে সেক্ষেত্রেও চালু হবে না। তো বন্ধুরা, এখন আসি সমাধান। আপনাদের রেজুলেশনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে অন্য একটা মনিটরে সেট করে সেই মনিটরের রেজুলেশন অনুযায়ী আপনারা যদি সিলেক্ট করে দেন, এই সম্পর্কে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো বাকি যে তিনটা কারণ থাকে, এই তিনটা কারণের যে কোনো একটা কারণ যদি আপনার হয়ে থাকে, যে কোনো একটা কারণ যদি আপনারা ফেস করেন, তাহলে আপনাদেরকে মেকানিক্সের কাছে নিয়ে যেতে হবে, অর্থাৎ সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। আপনারা নিজেরাই এটা সমাধান করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা উত্তর পেয়েছেন যে কেন লাল বাতি নীল বাতি জ্বলে চালু হয় না। ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসা হয় এই চ্যানেলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।